নমস্কার বন্ধুরা, তৃপ্তি ফুড কুকিং চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদেরকে একটি সুস্বাদু ডাল রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটির জন্য আমার প্রথমেই মুগ ডাল নিয়ে নিয়েছি এক বাটি 200 গ্রাম, আর ফুলকপি, আলু আর গাজর লাগছে, মটরশুঁটি, টমেটো কুচি, লবণ, হলুদ গুঁড়ো, জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা। প্রথমে কড়াইতে ডালগুলো ভেজে নেব। ডাল ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আলুগুলো ভেজে নেব। ওর মধ্যেই গাজর দিয়ে দিচ্ছি। অল্প লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলু আর গাজরগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে ফুলকপিগুলো ভেজে নেব। অল্প লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা দুটো, জিরে, তেজপাতা, ভালো করে ভেজে নিচ্ছি। ওর মধ্যেই ভেজে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ডালে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সবজিগুলো ভেজে নেওয়ার সময় আমি লবণ দিয়েছিলাম, তাই পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা ফুলকপি, আলু, গাজরটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ডালটা প্রায় হয়ে আসছে, এর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতো হালকা একটু মিষ্টি দিচ্ছি আমি, চিনি।
হাই বন্ধুরা, কেমন আছো? সাবস্ক্রাইব করে দাও।